হ্যালো এভরিওয়ান। তো আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট পাখি এসছে। এই ওপরে একটা বাসা ছিল, এখানে বাসা ছিল একটা। তো পাখিটা ওখানে চারটে ছিল, দুটো যখন দুটো ছিল মানে চারটে ছিল ওখানে, তো দুটো ওপর থেকে পড়ে মারা গেছে। এখন এইটা ওড়ার চেষ্টা করছে, এখন দেখুন উড়ে গেছে না, উঠতে পারছে না, মানে একটু বাচ্চা তো সবে উড়ার চেষ্টা করছে, চলে যাবে। আমরা দরজাটা বন্ধ করে রেখেছি যাতে ফ্যানের জন্য যদি ভেতরে না চলে আসে, এটা দিয়ে উড়ে যাবে ও। তো দেখুন কি সুন্দর পাখিটা মুখ দিয়ে আওয়াজ করছে, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। তো দেখুন পাখিটাকে কত সুন্দর। তো এই অবধি ভিডিওটা আজকে এন্ড করলাম।